পৃথিবীর সবচেয়ে বৃহত্তম বনাঞ্চল আমাজন রেইনফরেস্ট। এই বনাঞ্চলে রয়েছে হাজার হাজার লক্ষ লক্ষ পশু পাখির বাস, তবে তার মধ্যে সবচেয়ে সুন্দর হলো ম্যাকাও পাখি। আর ম্যাকাওদের মধ্যে সবচেয়ে সুন্দর লাল সবুজ ম্যাকাও। আজ আমরা জানব লাল সবুজ ম্যাকাও সম্পর্কে অসাধারণ কিছু বৈজ্ঞানিক তথ্য। লাল সবুজ ম্যাকাও এর অপর নাম গ্রিন উইন্ড ম্যাকাও বা সবুজ ডানাওয়ালা ম্যাকাও। এদের সারা শরীরে টুকটুকে লাল রঙের পালক থাকলেও এদের ডানাতে কেবল সবুজ পালক দেখা যায়, হয়তো এ কারণে এদের নামকরণ এমন হয়েছে। এদের বৈজ্ঞানিক নাম এরা ক্লোরোপেরাস। গ্রিক এরা শব্দের অর্থ ম্যাকাও আর ক্লোরোপেরাস শব্দের অর্থ সবুজ পাখনা। এরা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ম্যাকাও প্রজাতি। হায়াসিন্থ ম্যাকাও এর পরপরই এরাই পৃথিবীর সবচেয়ে বড় ম্যাকাও। ঠোঁটের আগা থেকে লেজের ডগা পর্যন্ত এদের দৈর্ঘ্য 95 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে, যা প্রায় 1 মিটারের কাছাকাছি। তবে এত লম্বা হওয়া সত্ত্বেও এদের ওজন হয় 1.7 কেজি পর্যন্ত। এদের স্ত্রী পুরুষ দেখতে প্রায় একই রকম, পার্থক্য শুধু এতটুকু পুরুষ ম্যাকাও আকারে স্ত্রী ম্যাকাওর তুলনায় সামান্য বড় হয়, আর পুরুষ ম্যাকাওদের মাথা স্ত্রীদের তুলনায় সামান্য বড় এবং গোলাকার হয়। মজার ব্যাপার হচ্ছে পুরুষ এবং স্ত্রী ম্যাকাওরা সারা জীবনের তরে জোড়া বাঁধে। এদের প্রেম যেন আমৃত্যু চলতে থাকে, মৃত্যুই কেবল একে অপরের কাছ থেকে আলাদা করতে পারে। এদের মধ্যে পুরুষ বা নারী ম্যাকাও যেই মারা যাক না কেন, সাধারণত অন্য সঙ্গীটি দ্বিতীয়বার আর জোড়া বাঁধে না। আমাজন জঙ্গলের বিভিন্ন গাছের ডাল কিংবা ছিদ্রে এরা বাসা বানায়। প্রজনন ঋতুতে এরা গাছের ছিদ্রে 2টি কিংবা 3টি ডিম পারে। 28 দিন তা দেওয়ার পর ডিম ফুটে বাচ্চা বের হয়। এরা প্রধানত তৃণভোজী প্রাণী। বিভিন্ন ফল, ফুল, ফলের বীজ এমনকি উদ্ভিদের পাতাও এরা ভক্ষণ করে। বিভিন্ন চিড়িয়াখানায় এরা রুটি পাউরুটি খেয়েও বাঁচতে পারে। এরা বেশ দীর্ঘায়ু প্রাণী। যেখানে আমাদের গৃহপালিত পাখিরা 5 বছরও ঠিক মতো বাঁচে না, অন্যদিকে এরা প্রায় 60 বছর বাঁচতে পারে, যা মানুষের গড় আয়ের সমান। সন্দেহাতীতভাবে এরা পৃথিবীর সবচেয়ে সুন্দর পাখিগুলোর একটি। পৃথিবীর বিভিন্ন পাখি এবং বন্যপ্রাণী সম্পর্কে বৈজ্ঞানিক তথ্য এবং বিভিন্ন মজার মজার তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর হ্যাঁ, ম্যাকাও নিয়ে আরও একটি ভিডিও আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।